Hey there, this is Shami. ব্র্যান্ড নিউ ইয়ারের প্রথম মাসেই টেক শহরের ব্র্যান্ড নিউ প্রোগ্রাম টেক আনবক্সিং অ্যান্ড ফার্স্ট লুক নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। বাংলা একটা প্রবাদ আছে, আগে দর্শনধারী পরে গুণবিচারী। এই প্রোগ্রামটিকে আপনারা দর্শনধারী ক্যাটাগরিতে ফেলতে পারেন, আর গুণবিচারী ক্যাটাগরি নিয়ে আমাদের টেক শহর চ্যানেলে আরেকটি প্রোগ্রাম দেখতে পাবেন টেক রিভিউ নিয়ে। এই প্রোগ্রামটাতে আমরা টেক প্রোডাক্ট বাজারে আসার পর বেশ কিছুদিন পরীক্ষা নিরীক্ষা করে এর ভালো এবং মন্দ বিস্তারিত জানাবো। সো আজকের প্রোগ্রাম অর্থাৎ টেক আনবক্সিং অ্যান্ড ফার্স্ট লুকে আমরা দেওয়ার চেষ্টা করবো নতুন সব ডিভাইসগুলোর ফার্স্ট গ্লিমস। এতে করে ডিভাইসগুলো সম্পর্কে একটু ধারণা পাওয়া যাবে। আজকে স্পেসিফিক পর্বে আমাদের হাতে আছে একদম নতুন প্রোডাক্ট, টেকনোর স্পার্ক 4 লাইট মডেলের স্মার্টফোন। অরেঞ্জ কালারের বক্সটা বেশ সুন্দর দেখতে। বক্সের গায়ে দেখছি স্পেসিফিকেশনে অনেক কিছু দেওয়া আছে। একদম উপরে লেখা আছে 32 GB রম, আর ডান পাশে দুটো স্টিকার আছে। এক জায়গায় লেখা আছে 100 ডেজ রিপ্লেসমেন্ট, 12+1 মান্থ ওয়ারেন্টি, মানে 13 মাসের ওয়ারেন্টি, মানে কিনেই ধরা খাওয়ার চান্সেস আসলে নাই। আরেকদিকে লেখা আছে টেকনোর ব্লু শিল্ড কোয়ালিটি। এটা দিয়ে মনে হয় বোঝানো হয়েছে যে নানা রকমের টেস্টের মধ্যে দিয়ে যাওয়ার পরও ডিভাইসটা আসলে সার্ভাইভ করেছে। আরেকদিকে লেখা আছে 6টা মার্কের মধ্যে দেওয়া আছে 4000 mAh বেক ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, 4G LTE, 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা উইথ ফ্ল্যাশ, ফেস আনলক 2.0, 6.52 ডট নট স্ক্রিন। মানে হচ্ছে এই ফোনটিতে এই সুবিধাগুলো আছে। পিছন দিকে কোডের স্টিকারে অনেক কিছু লেখা। গ্রেট, এটা মেড ইন বাংলাদেশ ডিভাইস। কালার মেনশন করা আছে ভ্যাকেশন ব্লু। আমার বেশ গর্বই হচ্ছে যে আমাদের দেশে তৈরি ফোন দিয়ে আমাদের ব্র্যান্ড নিউ প্রোগ্রাম তৈরি হচ্ছে। খুলেই দেখি ভিতরের ফোনটা আসলে দেখতে কেমন। ওয়াও, ভ্যাকেশন ব্লু। ফোনের উপরে স্টিকার সাটা আছে এবং এই স্টিকারের মধ্যে লেখা আছে অনেক ইনফরমেশন, বাট প্রিটি মাচ দি সেম থিং যেটা বক্সের গায়ে লেখা ছিল। কিন্তু একটা নতুন ইনফরমেশন পেয়েছি, সেটা হচ্ছে এটাতে 2 GB র্যাম আছে। ফোনটার কনফিগারেশন দেখে মনে হচ্ছে না এমন মারদাঙ্গা কিছু। সম্ভবত স্বল্প দামের ক্রেতাদের কথা মাথায় রেখে টেকনো এই সেটটি বাজারে এনেছে। ফোনটি চালু করলে অনেক ইনফরমেশন জানার কথা। ফোনটি চালু করে দেখি। ফোনটি চালু হতে হতে বক্সের ভিতরে কি কি আছে দেখে নিই, চলুন। প্লাস্টিকের পলিব্যাগে মোড়া একটা প্যাকেটের মধ্যে আছে হচ্ছে একটা প্লাস্টিকের ট্রান্সপ্যারেন্ট ব্যাক কভার। এটাকে ট্রে হিসেবে ব্যবহার করে রাখা আছে 3টি কার্ড। এর মধ্যে একটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড 12+1, মানে 13 মান্থস ওয়ারেন্টি। একটা আছে ইউজার ম্যানুয়াল, একটা আছে সেফটি ইনফরমেশন গাইড। এটা ছাড়া আছে একটা অ্যাডাপ্টার, একটা ইউএসবি কেবল যেটা হয়তো চার্জার, আর একটা আছে কেবল ইয়ারফোন। ফোনটা চালু হয়ে গেছে। ফোনটার ডিজাইন অনেক বেসিক। ফোনটার দাম 8,990 টাকা। সো দামের তুলনায় ফোনের ডিজাইনের সঙ্গতি আছে। ফোনের ডান দিকে আছে ভলিউম রকার এবং পাওয়ার বাটন। ফোনের বাম দিকে বা অন্য কোথাও তো আমি সিম কার্ড ট্রে খুঁজে পাচ্ছি না, তার মানে ফোনটা খুললে এর ভেতরে সিম কার্ড রাখার ট্রে পাওয়া যেতে পারে অথবা স্লট পাওয়া যেতে পারে। পিছন দিকে আছে ক্যামেরা এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আর তার পিছনের দিকে আছে একটা স্পিকার, আর নিচের দিকে আছে মাইক্রোফোন, 3.5mm অডিও জ্যাক এবং ইউএসবি পোর্ট। আর এই দামে ডিসপ্লেতে ওয়াটার ড্রপ নচ আছে, which is pretty cool. এই ফোনের ডিসপ্লে যে 6.52 ইঞ্চি সেটা তো আমরা বক্সের গায়ে লেখা দেখেছিলাম। আর হচ্ছে এই ফোনের ডিসপ্লে আর ফুল ভিউ রেজলিউশন হচ্ছে গিয়ে 1600x720 পিক্সেল, আর পিক্সেলের ঘনত্ব হচ্ছে 269 পিপিআই। এগুলো অবশ্য আমরা জেনেছি টেকনোর অফিসিয়ালদের কাছ থেকে। আর একটা জিনিস জেনেছি সেটা হচ্ছে স্ক্রিন আর বডির অনুপাত হচ্ছে 89.5%। এবার দেখি একটু অন্দরমহলের খবর। ফোনটি চলবে হচ্ছে গিয়ে অ্যান্ড্রয়েড গো অপারেটিং সিস্টেমে। চিপসেটটি দেখা যাচ্ছে মিডিয়াটেক হেলিও A22 মডেলের। কর্টেক্স A53 আর্কিটেকচার কোয়াড কোর প্রসেসরের সর্বোচ্চ গতি হচ্ছে 2.0 GHz। টেকনোর অফিসিয়ালদের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী এই ক্যামেরাতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যাড করা হয়েছে। তার মানে হচ্ছে এই ক্যামেরা দিয়ে যে আমি ছবি তুলি তাহলে হচ্ছে তার সাথে 7 স্তরের বিউটিফিকেশন করবে। পিছনের 8 মেগাপিক্সেল ক্যামেরার সঙ্গে আছে ডুয়াল ফ্ল্যাশ, সেলফি তোলার জন্য 8 মেগাপিক্সেল ক্যামেরা। এটার সাথেও ফ্ল্যাশ লাইট আছে। এর মানে হচ্ছে কম আলোতেও বেশ ভালো ছবি তোলা যাবে। আগে যখন সন্ধ্যাবেলা ছবি তুলতে ভয় পেতাম, সেটা এখন আর মনে হচ্ছে হবে না। ফোনটির পিছন দিকে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এই ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ব্যবহার করে আমি ফোনটি আনলক করতে পারবো, ছবি তোলা যাবে, ফোন রিসিভ করা যাবে, কল রেকর্ড করা যাবে, অ্যালার্ম বন্ধ করার মতো কাজ করা যাবে। ওয়াও! এছাড়া ফেস আনলকিং করার সুবিধা রয়েছে এই ফোনটাতে। এই ফোনে 4000 mAh ব্যাটারি যোগ করা হয়েছে, যেখানে এআই পাওয়ার সেভিংস ফিচার রয়েছে। তার মানে হচ্ছে ব্যাটারি বেশ ভালো ব্যাকআপ পাওয়া যাবে। অ্যান্ড্রয়েড পায়ের অপারেটিং সিস্টেমকে মডিফাই করে তৈরি করা হয়েছে টেকনোর নিজস্ব হাইওএস 5.5.2।
আর এতে রিডিং মোড, আই কেয়ার মোড, 3 ফিঙ্গার স্ক্রিনশটের মতো বেশ কিছু বাড়তি সুবিধা যুক্ত করা হয়েছে। এই ছিল টেকনো স্পার্ক 4 লাইটের আনবক্সিং অ্যান্ড ফার্স্ট লুক। দেখা হবে নেক্সট এপিসোডে অন্য কোনো ডিভাইসের আনবক্সিং অ্যান্ড ফার্স্ট লুক নিয়ে। দেখার জন্য আমাদের সাথেই থাকুন, টেক শহরের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। স্টে ওয়েল অ্যান্ড হেলদি, সি ইউ নেক্সট টাইম।